বন্ধুরা, এই ছেলেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁচা করলা খাচ্ছিল আর পা দিয়ে একটি ব্রাশের মাধ্যমে ময়লা পরিষ্কার করছিল। আর তখনই তার দুই বন্ধু একটি বেলুনের মাধ্যমে তার কাছে মেসেজ পাঠায়। আর সেখানে লেখা ছিল, তাড়াতাড়ি চলে আয়, আজকে মদ পার্টি হবে হেভি আকারে, জমি আড্ডা দেওয়া হবে হেভি আকারের। এই অবস্থায় যখনই ছেলেটি তার বউকে ফাঁকি দিয়ে পালাচ্ছিল, আর ঠিক তখনই তার বউ তাকে ধরে ফেলে এবং দেওয়ালের সাথে একটি ধাক্কা মারে আর ছেলেটি অজ্ঞান হয়ে পড়েও যায়। আর বন্ধুর সাথে এমন ব্যবহারে তারা দুই বন্ধু দূর থেকে ক্যামেরা দিয়ে দেখছিল। তারপর তারা দুই বন্ধু তার অত্যাচারিত বন্ধুকে বাঁচাতে ফল বিক্রেতার সাথে চলে আসে এবং ছোট্ট একটি ট্রলি নিয়ে। আর ছেলেটির বউ তো ফল কেনার জন্য অনেক খুশি হয়, তাদের কাছ থেকে ফল কিনতে শুরু করে দেয়। আর এই সুযোগে অন্য দুই বন্ধুর ইশারায় ছেলেটি ট্রলির মধ্যে লুকিয়ে পড়ে। তারপর তাকে নিয়ে যাওয়ার সময় রাস্তায় একটি ছোট্ট পাথরের সাথে ধাক্কা লেগে ট্রলিটি খুলে যায় এবং মেয়েটি তার স্বামীকে দেখে ফেলে আর অন্য দুই বন্ধু তাকে রেখে পালায়। তারপর ছেলেটির অবস্থা কি হয় তা দেখার আগে আপনি যদি সত্যি একজন প্রকৃত ভালো মানুষ হন, তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি এটা হন তাহলে দরকার নেই, তবে কমেন্টে অবশ্যই আই লাভ মা লিখে যাবেন। তারপর তো ছেলেটির অবস্থা খুবই বাজে হয়। ভালো থাকবেন বন্ধুরা সবাই।